সকলকে অনুরোধ করা হচ্ছে আপনারা প্লিজ একটু লাইন মেনটেন করে চলুন। দুজনের লাইনটা একটু মেনটেন করে চলুন। হ্যালো, সবকে অনুরোধ করছি আপনারা প্লিজ লাইনটা মেনটেন করুন।
এই যাও দেখো এই এইদিকে এইদিকে চলো আস্তে আস্তে চলো হ্যাঁ
আমরা দেখি দোল এবং হোলি এই দুটি একই রকম ভাবে আমাদের কাছে এসে উপস্থিত হয় এবং এই দুটি দিনের আলাদা আলাদা ভাবে আমরা বৈশিষ্ট্য খুঁজে বার করার চেষ্টা করি। যদি আমরা দেখি তাহলে দেখবো যে এই দুটি একই জিনিস, মিলনাত্মক উৎসব অনুষ্ঠান, তাতে কিছু ধর্মীয় মাত্রা আছে। আমরা যদি চলে যাই আমাদের ভারতীয় ঐতিহ্যের ইতিহাস খুঁজতে, তাহলে আমরা দেখতে পাই এই দোল উৎসব এবং হোলি একই জিনিস। সর্বোপরি আমরা দেখতে পাই হোলির মাধ্যমে এবং অবশ্যই দোলের মাধ্যমে একই জিনিস, রঙের আগমন, যার সাথে একটি ঋতু জড়িত, বসন্ত। এই বসন্ত কাল তার রূপ, রং, গন্ধ, বর্ণ নিয়ে আসে আমাদের জীবনে। বহু প্রতীক্ষিত প্রহর এটি, বলা যেতে পারে আমাদের দুদিনের বহু প্রতীক্ষিত সময়। হোলি উৎসবের একটি পুরাণের সম্বন্ধ আছে। স্কন্দ পুরাণ মতে আমরা দেখি হিরণ্যকশিপুর, রাজা হিরণ্যকশিপুরের বোন হোলিকা, তিনি ভক্ত প্রহ্লাদ, যিনি কিনা বিষ্ণু ভক্ত ছিলেন, তাকে নিধন করার জন্য আগুনে প্রবেশ করেছিলেন। হোলিকা অগ্নিসিদ্ধা ছিলেন, অগ্নি তার কিছু করতে পারত না, কোনো ক্ষয়ক্ষতি হতো না, কিন্তু তিনি ছিলেন অশুভের প্রতীক, অধর্মের প্রতীক। তাই প্রহ্লাদকে নাশ করার জন্য তিনি যখন আগুনে প্রবেশ করলেন, ভস্মীভূত হয়ে গেল হোলিকা। অদ্ভুত তাই না? ধর্মের জয় হলো, বিষ্ণু ভক্ত প্রহ্লাদ বেরিয়ে এলেন অক্ষতভাবে। এই প্রহ্লাদ ছিলেন বিষ্ণু ভক্ত। আমরা দেখি তাই হোলির নামের সাথে হোলিকার নাম থেকেই হোলি নামটি এসছে। হোলির দিনটিকে আমরা উপভোগ করি। এই হোলি সেই থেকেই আমাদের বহু পুরনো উৎসব হিসেবে অনুষ্ঠিত হয়ে এসেছে। এক কথায় বলা যেতে পারে ধর্মের উৎপত্তি অধর্মের নাশ করে, অধর্মের পরাজয়, কালোকে সরিয়ে দিয়ে আলোর আগমন এবং রঙের আগমন। আরেকটি মতে দোল এসেছে সেই আমরা চিরাচরিত রাধা কৃষ্ণের কাহিনী ছোট্টবেলা থেকে সবাই শুনে এসেছি। ছোট্ট নন্দলালা তার মাকে, যশোদা মাকে জিজ্ঞাসা করছে, লাগলো লাগলো নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে। আকাশের লাগে ধাঁধা রবির আলোয় কি বাধা, আকাশের লাগে ধাঁধা রবির আলোয় কি বাধা, বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো, বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো, সর্ষে খেতে ফুল হয়ে তাই জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে। মন দিগন্তে মোর বেদন খানি লাগলো, অনেক
পাগল হাওয়া বুঝি এই ফাগুনে আপনাকে সে মাগলো এই ফাগুনে আপনাকে সে মাগলো সর্ষে খেতে ঢেউ হয়ে তাই জাগলো নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে मोटा है
জীবন